হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনার বিষয় হলো টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট। তো টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট পরীক্ষায় বিভিন্নভাবে আসতে পারে, যেমন আসতে পারে শর্ট নোট অ্যাবাউট টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট, অথবা মেনশন দ্য ফরমেশন, মুভমেন্ট অ্যান্ড টাইপ অফ টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট, অথবা আসতে পারে মেনশন ইটস ডিফারেন্ট মুভমেন্টস and muscle responsible for each movement. তো ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি কি কি আছে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টে। টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টের টাইপ কি, তার ফরমেশন কিভাবে তৈরি হচ্ছে, তারপর টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টকে সাপোর্ট দিচ্ছে কি কি জিনিস, তারপর টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টের ফিগার এবং মুভমেন্ট কি কি আছে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টের, এবং কোন কোন মাসেল মুভমেন্ট করে থাকে। তো শুরু করা যাক। Temporomandibular joint type: condylar type of synovial joint. Formation: temporomandibular jointer ফরমেশনের মধ্যে above আর below, উপরে কি আছে আর নিচে কি কি আছে। তো উপরে আছে হলো temporal articular tubercle and articular part of mandibular fossa, আর below নিচের দিকে আছে mandibular condyle, এর মধ্যে articular surface of both bones are covered with fibrocartilage. 2 নম্বরে আছে the joint cavity is divided completely by an articular disc into a upper meniscotemporal compartment and a lower meniscomandibular compartment. তারপর কি কি জয়েন্টকে সাপোর্ট দিচ্ছে, এক হলো ফাইব্রাস ক্যাপসুল, আর একটা হলো ল্যাটেরাল টেম্পোরোম্যান্ডিবুলার লিগামেন্ট, স্প্যানোম্যান্ডিবুলার লিগামেন্ট আর স্টাইলোম্যান্ডিবুলার লিগামেন্ট। এই 4টা লিগামেন্ট মূলত টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টকে সাপোর্ট দিচ্ছে। তারপর এই ফিগারটা দিতে হবে, এটা হলো সবচেয়ে সহজ ফিগার। বইতে যেই ফিগারটা দেওয়া আছে তা একটু কমপ্লিকেটেড, তাই সহজ যে ফিগারটা দিলে নাম্বার বেশি পাওয়া যাবে সেটাই দেখানো হয়েছে। এটা হলো টেম্পোরাল বোন, এটা হলো ম্যান্ডিবুলার ফসা এখানে, আর এখানে হলো কন্ডাইল অফ দি প্রসেস অফ ম্যান্ডিবল। এই ছবিটা দিলেই আশা করা যায় মোটামুটি ভালো নাম্বার পাওয়া যাবে। আরও যদি ভালো কেউ চিত্র দিতে চাও তাহলে পরবর্তী যখন বইয়ের পিডিএফ এর ছবি দেখাবো তখন সেই চিত্র দিলেও চলবে। তো টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টের মুভমেন্ট হলো 5টা। তো এর মধ্যে কি কি মাসেল লাগে, মুভমেন্ট প্রোটিউশনে লাগে হলো ল্যাটেরাল এন্ড মিডিয়াল টেরিগয়েড মাসেল, তারপর রিট্রাকশনে লাগে টেম্পোরালিস মাসেল, এলিভেশনে লাগে টেম্পোরালিস, মেসেটর, মিডিয়াল টেরিগয়েড, এই 3টা মাসেল, ডিপ্রেশনে লাগে ল্যাটেরাল টেরিগয়েড মাসেলস, আর সাইড টু সাইড মুভমেন্ট এর মধ্যে লাগে হলো মিডিয়াল এন্ড ল্যাটেরাল টেরিগয়েড মাসেল। তো এতটুক দিলেই আশা করি ভালো নাম্বার পাওয়া যাবে। আর অবশ্যই পরীক্ষার হলে অবশ্যই চিত্র দিতে হবে, লেখা কম লিখলেও চলে কিন্তু চিত্র অবশ্যই দিতে হবে। আর এর পাশাপাশি যদি ব্লাড সাপ্লাই আর নার্ভ সাপ্লাইটাও দেওয়া যায় তাহলে আরো বেশি ভালো হবে, আরো বেশি মার্কস পাওয়া যাবে। তো আমি ব্লাড সাপ্লাই আর নার্ভ সাপ্লাই দেখাচ্ছি। তো এখন আসি রেফারেন্সে। এটা হলো বিডি 84 এর হিউম্যান অ্যানাটমির 6 এডিশনের থেকে নেওয়া 121 নম্বর পেজ। এই হলো টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট, এই যে টাইপ অফ জয়েন্ট এগুলো, তারপরে যে কি ফরমেশন এই জিনিসগুলো, এই ফরমেশন হুবহু সেম কথা যেটা আমি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে দেখাইছি, ঠিক সেম কথাগুলো এখান থেকে নেওয়া। তারপর লিগামেন্টগুলো নিয়ে গঠিত, এখানে ডিটেলস দেওয়া আছে, কেউ যদি চাও পড়তে পারো, কিন্তু আমি যদি এগুলো পড়তে চাই তাহলে ভিডিও আর অনেক বড় হয়ে যাবে, আর এমনিতে আমি অনেক বকবক করি, কিন্তু কি করব, ন্যূনতম যেসব জিনিস না বললেই নয়, যেগুলো লাগবে সেগুলো বলতেই হয়। হয়তো রিটেনের জন্য কম কথা বললেও চলে, কিন্তু আমি শুধু রিটেনের কথা মাথায় রেখে ভিডিও বানাই মূলত ক্লিনিক্যাল প্লাস রিটেন প্লাস ভাইভা যাতে কভার হয় সেই জন্য। তো ভাইভাতে দেখা গেছে মাঝে মধ্যে ধরতে পারে
কিন্তু মূলত এইসব জিনিস ধরে না। যে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট মূলত বোনস থেকেই বেশি ধরে। তো ওই যে এই চিত্রটা যদি কেউ দিতে চাও টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টের, তাহলে এই চিত্রটা দিতে পারো। আর যেটা বলছিলাম যে ব্লাড সাপ্লাই আর নার্ভ সাপ্লাই দিতে, the branches from superficial temporal and maxillary arteries and veins follow the arteries. এই ব্লাড সাপ্লাই আর নার্ভ সাপ্লাই হলো অরিকো, আর নার্ভ সাপ্লাই হলো অরিকুলো টেম্পোরাল নার্ভ অ্যান্ড মেসেন্টারিক নার্ভ, এগুলো দিলেই চলবে। আর যে মুভমেন্ট, এগুলো যে জিনিসগুলো ওই ছকে দেওয়া ছিল সবই এখানে দেওয়া আছে, চাইলে পড়ে নিতে পারো। তারপর এই যে মাসেল প্রডিউসিং মুভমেন্ট সবগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে, মাসেলগুলো সব এখানে দেওয়া আছে। তারপর যে ক্লিনিক্যাল অ্যানাটমি, কেন এটা দরকার, দেখা গেছে প্রায় অনেক সময় টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টে ডিসলোকেশন হয়, তো সেটা কারেকশন করার জন্য reduction is done by depressing the jaw thumbs placed on the last molar teeth। এইভাবে আর কি করা হয়, ডিসলোকেশন কারেকশন করা হয়। এই দেখো ডিসলোকেশন হেড অফ ম্যান্ডিবল, এখানে ডিসলোকেশন হয়ে গেছে, এখানে থাম দিয়ে চাপ দিয়ে এখানে বরাবর বসাইতে হয় আর কি। তারপরে যে মুভমেন্টগুলা, ডিপ্রেশন কি, ওপেন মাউথ, এলিভেশন কি, ক্লোজ মাউথ, প্রোট্রুশন কি, প্রোট্রাক্ট দ্য চিন, চিন সামনের দিকে আনা, মানে থুতুনিটা সামনের দিকে আনা, তারপর রিট্রাকশন দ্য চিন, তারপর ল্যাটেরাল সাইড মুভমেন্টস ডিউরিং চিং অর গ্রিন্ডিং। এগুলো হলো মূলত টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টের মুভমেন্ট। তো এগুলো রিটেনে লিখলে মোটামুটি ভালো নাম্বার পাওয়া যাবে। তো থ্যাংকস টু ওয়াচ মাই ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল দেন কিপ লার্নিং, কিপ শেয়ারিং, স্টে কানেক্টেড। থ্যাংক ইউ সো মাচ।